আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি চিকেন আখনি বানাইমু, আপনাদের লগে শেয়ার করলাম, আপনারা আমার লগে থাকুন। চিকেনটা বিরান করমু, হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়ে মাখাইয়া লগে আলুও দিমু। পান বই দিছি তেল দিয়া, এখন চিকেন ফ্রাই করে লিমু। বিসমিল্লাহ। আমি ঘি দিলাম চিকেন রান্নার লাগি। পেঁয়াজ দিলাম পুরা, আদা রসুন, সামান্য লবণ, চিকেন ফ্রাই হয়ে গেছে, তুলে নিব। পেঁয়াজ বুনো হয়ে গেছে, আমি মশলা দিলাম। গরম মশলার পাউডার 1 চামচ, কারি পাউডার দিলাম 1 চামচ, জিরা পাউডার দিলাম 1 চামচ, ধনিয়া পাউডার দিলাম, মুম্বাই বিরিয়ানি 1 চামচ দিলাম, 1 চামচ থেকে পুরা বেশি। একটা আস্তা মরিচ দিলাম, শুকনা মরিচ। পানি দিছি 2-3 মিনিট বন্নি মশলা। এর বাদে চিকেন আর আলু ছাড়বো। মশলা বুনো হয়ে গেছে 3-4 মিনিট, এখন আমি আলু আর চিকেন ছাড়ি দিলাম। আলু চিকেন সাইডে দিই 4-5 মিনিট আরও কুক করবো। দিলাম বিসমিল্লাহ। লগে আমি গরম মশলা লইয়া তৈছিলাম, দিলাম। এক্সট্রার মাঝে আমি জিরা, আস্তা জিরা দিলাম কয়টা। আদা রসুন, পেঁয়াজ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি পুরো লবণ দিলাম। তাহলে দইয়া আধা ঘন্টা আমি ভিজাইয়ে রাখছিলাম। কাঁচামরিচ আছিল কয়টা দিলাম। দুই 3 মিনিট আমি চাউলটা ভাজি লিছি। এখন আমার চিকেন যে আমি রান্না তৈছিলাম এখানে ছাড়িয়ে দিব। বিসমিল্লাহ। গরম পানি দিলাম। বিসমিল্লাহ। আরো পুরা ফুটা দিব, পানি না ফুটে না। দেখি আমার আখনি কিতা হয়েছে। আমি লাড়া সারা কোনটা দিছি না, পানি দিয়ে আর ঘুরে রাখি দিছিলাম। 5-7 মিনিট হয়ে গেছে, 8 মিনিট। আশা করি হয়ে গেছে, 7 ফুটে গেছে।
फिर बेरेस्ता दिलाइमु। भिडियो भालो लागले प्लिज सबस्क्राइब करबा, लाइक दिबा, शेयर करबा और भूल त्रुटि माफ कइरा दिबा। आजकेर मतो बिदाय निलाम। सकल भालो थाकुका, सुस्थ थाकुका। आल्लाह हाफिज।